নমস্কার, সবাইকে মোর চ্যানেলত আরও একবার স্বাগতম জানাই শুরু করলাম আজকের মোর ভিডিও। এটি দেখো আজকে মুই এটা আচং মাছ মারির আর 3-4 দিন থাকি ঝড়ি হয়ে আছে, কিন্তু কালি রাতে খুব ঝড়ি হয়েছে, ওই জন্য মেলা জ্বর হয়েছে। আর এটুকুনা ফাঁসি খেন আমরা সকালে বসাছি, মুই ফাঁসি বসা ভিডিও খান করি বাং নাই, তাহলে মুই তোলা ভিডিও খান দেখাম। দেখো মাছ উঠছে না নাই ওঠে, তা মোর গোটাই ভিডিও খান দেখি থাকেন, কাটি না দেওয়া করি। আশা করলাম তোমারগুলো এই ভিডিও খান দেখে খুবই ভালো লাগবে। দেখো একটাই মেলা মাছ ফান দিছে, তা মাছগুলো এলাম মুই খুলে নিম, একবারে ফাঁসি খেন তুলে নেবেন না, তাহলে আরও পরে তুলে নিয়ে যাওয়া যাবে মাছ। একবারে তুলে নিয়ে গেলে তো আর পরে মাছ পাওয়া যাবার নয়। এলাম মুই মাছগুলো একটা একটা করে খুলে নিম। আর এমন করি কায় কায় মাছ মারা ভাল পান মোক একবার কমেন্ট করি কন, মুই তো খুবই ভাল পাং। আর এই মোর ভিডিওগুলো দেখি তোমারগুলো কেমন লাগে মোক একবার কন, যদি ভাল লাগে তাও কন, আর যদি বেয়া লাগে তাও কন। গোটায় ফাঁসি খেনতে মাছ পচে খিসখিস করি, ওই জন্যে তুলতে অনেক সময় লাগিয়েছে। কারবার ডিগির পার উতলিয়ে মাছ বেরিয়েছে। দেখো ডিগির মাছও মেলা পাইছং মই। এই দেখো এগুলো ডিগির মাছ, বাটা মাছের বাচ্চা। তো এমন করে মই সব মাছগুলো খুলে নিম। মোর মাছগুলো খুলে নেওয়া হয়ে গেছে, এলা মই বাড়ি যাইম, বাড়ি যেয়ে তোমার সাথে রেসিপিটা শেয়ার করিম। মুই এলা দেখি নিম কতগুলো মাছ পাইছং, তোমরাগুলো দেখো। দেখো মেলা মাছ পাইছং, তার ভিতরে ডিগির মাছও আছে। আর ডিগির মাছগুলো বেশি বড় না হয়, ছোট ছোট। এলা মুই মাছগুলো কুটি নিম, আর ডিগির মাছগুলো মুই নিবেন নং। অল্প কটা পুঁটি মাছ নিছং, আর মুই এই পুঁটি মাছগুলো দিয়ে মুই তোমাক রেসিপি বানিয়ে দেখাম। স্কিপ না করিয়ে মোর গোটাই ভিডিও খান দেখি থাকেন। আশা করলাম তোমারগুলো মোর এই ভিডিও খান দেখে ভালো লাগবে। আগতো কিন্তু মুই মেলা পুঁটি মাছের রেসিপি দিছং। পুঁটি মাছের কাঠখোলা, পুঁটি মাছের চটচটি, তারপরে কাঁচা পুঁটি মাছের চটচটি। তোমরা ইচ্ছে করলে কিন্তু ওই ভিডিওগুলো দেখে নিবে পান, মুই তলর লিঙ্কটা দিয়ে দিম। মোর মাছগুলো কুটি নেওয়া হয়ে গেল সবগুলো। এলা মুই মাছগুলো ভাল করে ধুয়ে নিম। মোর তসলা গরম হয়েছে, মুই তসলা দেলা দিম সর্ষের তেল। মুই এলা তসলা দিম 4টে শুকেন মরিচ, আর শুকেন মরিচ 4টে মুই ভাল করে ভাজি নিম। দেখো শুকনো মরিচ কটা মোর ভাজি নেওয়া হয়ে গেছে, এলা মুই নামে নিম। এলা মুই একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে কাটি নিছং, ওইটা ভাজি নিম। মোর পেঁয়াজগুলো ভাজি নেওয়া হয়ে গেল, এলা মুই পেঁয়াজগুলো নামে নিম। আর মুই পুঁটি মাছগুলো নুন হলদি মাখি নিছং, এলা মুই পুঁটি মাছগুলো ভাজি নিম। মুই এলা মাছগুলো উল্টি দিম। আর মাছগুলো বেশি কড়কড়া করে ভাজি নেওয়া না লাগে, মিডিয়াম করে ভাজলে হয়ে যাবে। মোর মাছগুলো ভাজি নেওয়া হয়ে গেল, এলা মুই মাছগুলো নামে নিম। মুই এলা শিলপাটাত মাছগুলো দিয়ে মাছগুলো ভাল করে বাটি নিম। আর তোমরা ইচ্ছে করলে মিক্সারত তো বাটি নিবার পান, কিন্তু মিক্সারত বাটলে অত স্বাদ না লাগে, শিলপাটাত বাটলে বেশি স্বাদ লাগে। মোর মাছগুলো বাটি নেওয়া হয়ে গেল, এলা মুই মাছগুলো তুলি নিম। এলা মুই 4-5টা মরিচ নিছং, কাঁচা মরিচ আর রসুন কয়েক রোয়া একসাথে বাটি নিম। মোর রসুন আর মরিচ বাটি নেওয়া হয়ে গেল, এলে এলা মুই তুলি নিম। মুই এলা বাটি নেওয়া মাছগুলো ভাজি নেওয়া পেঁয়াজিগুলো দিম। মুই এলা এটিক না দিম অল্প না নুন, যেহেতু মুই মাছ ভাজিতে নুন দিছং ওই জন্য অল্প না দিলং। শুকেন মরিচ 4টে, সর্ষের তেল 1না, বন্ধুনিয়ের পাতা আর 1না লেবু। এলা মুই শুকেন মরিচগুলো করে আউলি নিম।
এলা মুই সবগুলো একসাথে ভালো করে মাখি নিম। দেখো কত কম সময়ত আর খুব কম উপকরণ দিয়ে আমরা খুব সুন্দর একটা ভর্তা বানাই খাবার পাই। মোর পুঁটি মাছের বাটা রেসিপিটা হয়ে গেল। তোমরাগুলো একদিন অবশ্যই এমন করে ট্রাই করেন, দেখেন খুব ভালো লাগবে। আজকে রেসিপিটি আমি এডিট করে শেষ করলাম। আরও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সাবধানে থাকেন। ধন্যবাদ।